नमस्कार शुरू करछि आज के तसर बेसर उपरे किछु हैंड मधुमनी वार्क आमी जे प्रोडक्ट आपनादेर काछे प्रथमे रेखेछि आजकेर लाइभे शुरूते सेटा हच्छे तसर मधुमनी जार कोड नम्बर करा आछे TM अर्थात तसर मधुमनी 370 नम्बर कोडेर प्रोडक्ट एबं प्राइसो थाकछे 5500। एटा किन्तु कोनो पेंटिंग अपशन नय, सम्पूर्ण पेंटिंग अर्थात सम्पूर्ण हैंड प्रसेसे जे मधुमनी तैरि करा हय ठीक सेरमई एकटा बेस जार बेस्टा रयेछे तसर मेटेरियालटा तसर तार उपरे हैंडेर एई काजटा करा हयेछे। सुंदर कन्सेप्ट अर्थात कन्सेप्ट रहे जस्ट आँचल पोर्शन पारे अपशन और गाय बुटी अर्थात एकदम ट्रेडिशनल प्रोडक्ट बोलते जा बोझा ठीक से धरण प्रोडक्ट आँचल अंश शो करछि। आँचल अंशर परवर्ती बाकी पुरो साइटर बेस हच्छे तसरे टेक्सचर टेक्सचारे मध्य हमें एक आलदा वैशिष्ट्य खुजे पाई अर्थात ये उइविंग टेक्सचार ये हे तसर आलदा धर्म और तसरगुल्क प्रसेसिंग हिसाब से खूब सफ्ट करी। आगे तसर सम्बन्धे मानुषर एक धारणा छिल तसर व्यवहार जो करतें अपनारा तक अपना देखें तसर मात्र एक मर्मरे भाव थकत अर्थात फुले भेबे थकत शाड़ी किंतु बर्तमान आधुनिक जो प्रजुक्ति विभिन्न प्रसेसिंग तातेर माध्यमे एसछे सेखाने आमरा तसर प्रसेसगुलो के एकदम सुदूर थेके एकदम सम्पूर्ण जल पालिश अर्थात कोनोरकम कोनो स्टाच व्यवहार करा हच्छे ना एकदम सफ्ट तुलतुले नरम एवं पोरेओ खूब कम्फर्टेबल एकटा स्टैंडार्ड प्रोडक्ट। आँचल अंश बडी बेसर गायर बुटी पुरो शाड़ीटाय ओभारऑल ठीक ये सिस्टेम बा प्याटार्ने पुरो शाड़ीगुलो थाकबे एई थाकछे पुरो शाड़ीटार ओभारऑल बेस तार साथे ब्लैक पीस अंश बेस स्टैंडार्ड अर्थात जगह हिसाब से अनेकटा जगह रखा हो ब्लैक पीस हाथ क्या देवा परवर्ती नैचरल तसर उपरे कलर देखा अपन के तसर मधुमनी TM 371 371 नम्बर कोड ये कलरगुल देखें अपना यो तसर गुड़ जख जो कलर का बेर है ठीक से धरण अर्थात एगल को कलारिंग बेपार नए नैचरल जो सूत्र बेर है ठीक से प्रसेसिंग तातर माध्यम कायटा करा अर्थात थाना उइविंग थे। सेकेंड प्रोडक्ट रखी आज के लाइवर सुंदर एक आँचल अंश एक आँचल पाट आँचल पाटर परवर्ती गाय बुटी बनाना हो पारे अपशन रही है ये पार और गाय बुटी ओवरऑल पुरो शाड़ीटार प्रसेस ठीक ये रही है और जेटा आगे शाड़ी तो आर तसर निजस्व टेक्सचार रही है टेक्सचारटा तसर के आलदा मात्रा एने दे अर्थात पुरो शाड़ीटा के एक आलदा बेपार तैरि कर टेक्सचारटार जो ओवरऑल पुरो शाड़ी तरह सुंदर एक ब्लैक पीस अंश प्रत्येक ब्लैक पीस पार्टर जो ब्लैक पीस हाथ काजे अपशन हिसाब से प्रिंटिंग प्रोडक्ट कर परवर्ती 372 नम्बर कोडे प्रोडक्ट प्राइस सेम थक 5500 अर्थात नैचरल तसर हमें कैकट देखो तरह परवर्ती तसरटा के डाई डाई अर्थात डाई करा कलरिंग किस प्रसेस रखब आज के शाड़ी मध्य सेकेंड शाड़ी रखी अर्थात आज के लिए 3 नम्बर प्रोडक्ट रखी सुंदर एक आँचल अंश कोड नम्बर 372 372 5500 प्राइसर पर सूंदर एक आँचल परवर्ती बाकी पुरो साइड पार्टार मध्य सुंदर एधर गाय बुटी अपशन रही है तरह से धरण पारे अपशन रही है अर्थात यही थक पुरो शाड़ी पार गाय बुटी और सूंदर एक आँचल ओवरऑल यही थक पुरो शाड़ीटार बेस तरह अटाच ब्लैक पीस पोर्शन रानिंग ब्लैक पीस पोर्शन करा ब्लैक पीस पोर्शन प्रत्येक शाड़ी जो ये एक प्रिंटेड बॉर्डर रखा हो अर्थात पेंटिंग बॉर्डर रखा हो परवर्ती TM 373 373 नम्बर कोडर प्रोडक्ट 373 कोड नम्बर और एक तसर नैचरल बेसर उपरे हैंड मधुमनी पेंट एकदम प्योर तसर एवं एखे जो तसरटा यूज करा से तसर एक मोटा सूतो एकदम फाइन सूत्र से नय फाइन तसर उपर आज आज के प्रोडक्ट से मधुमनी देखा अपन के तर प्राइस एक बेसि पड़े पड़े सुंदर एक आँचल अंश देखी आँचल अंशर परवर्ती बाकी बेस्ट रही है पूरे ये एखे तसर कलर का ठीक एक कोरा कोरा कलर रही है अर्थात बुटर थे जख जेधर कलर बेर है ठीक ये थकते पुरो शाड़ीटार बेस तरह इनक्लूडिंग ब्लैक पीस पोर्शन रही है ये थकते ब्लैक पीस पोर्शन पार्ट 374 कोड नम्बर थकते तसर मधुबनी 374 नम्बर कोडर प्रोडक्ट प्राइस सेम थक 5500 अर्थात नैचरल तसर उपरे हमें 5 प्रोडक्ट रखल अपन का 370 374 यो नैचरल तसर उपरे मधुबनी 5500 रुपीसर पर आँचल अंशर परवर्ती बाकी पुरो शाड़ी पार्ट अर्थात गायर बुटी और पारे अपशन रही है पुरो शाड़ीटाते ठीक ओवरऑल गायर बुटी और पार तो पासी हमें तरह अटाच ब्लैक पीस पोर्शन थक ब्लैक पीस अंशे हाथ काज हिसाब से रखा हो परवर्ती शाड़ी देखो अपन का जार प्राइस 5600 अर्थात नैचरल तसर और कलारिंग करा तसर यह दुटो तसर के डाई करार्जन जो एक सामान्य पैसार हेरफेर है से 100 टाका बेसि हे अर्थात ये शाड़ी शो कर 5600 कोड नम्बर हे TM 375
375 নাম্বার কোডের প্রোডাক্ট আসছে, অর্থাৎ তসরটাকে আমরা ডাই করে নিয়েছি, তার উপরে এই হ্যান্ড প্রসেস মধুমণিটা করে নেওয়া হয়েছে। প্রথম দিকে ন্যাচারাল কয়েকটা দেখিয়েছি, পরবর্তী কয়েকটা ডাই করা তসরের উপরে মধুমণি শো করছি। এটা পিওর ব্ল্যাকের উপরে করা হয়েছে, এবং যেহেতু ম্যাটেরিয়ালসটা হচ্ছে তসর, সেখানে আপনার ব্ল্যাক, মেরুন, তুতে যে কোনো কালারই হোক না কেন, সেই কাটটার মধ্যে একটা ম্যাট ফিনিশিং আছে। অর্থাৎ একদম পিওর ব্ল্যাক করতে চাইলে হয়তো আমরা ব্ল্যাক করতে পারবো না, একটু ম্যাট ব্ল্যাক হতে পারে, বা মেরুন করতে চাইলে মেরুন হয় না, সেখানে ম্যাট মেরুন এসে থাকে। এটা হচ্ছে তসরের নিজস্ব ধর্ম। আঁচল অংশ, আঁচল অংশের পরবর্তী পুরো সাইডটাতে ঠিক এই ধরনের বুটি রাখা হয়েছে, এবং খুব সুন্দর সাজানো পাড় দেওয়া রয়েছে, অর্থাৎ খুব সরা পাড়, গায়ে বুটি, ওভারের পুরো সাইডের মধ্যেই এই প্রসেস রয়েছে। এই থাকছে পুরো সাইডের পার্ট, একদম সিস্টেমেটিক একটা ব্ল্যাক পিস পোর্শন, অর্থাৎ আর ব্ল্যাক পিসের হাতার অপশন হিসাবে এই পেন্টিং বোর্ডটা দেওয়া হয়েছে। পরবর্তী TM 376, অর্থাৎ তসরকে ডাই করে মধুবনী করে নেওয়া হয়েছে, 376 নম্বর কোডের প্রোডাক্ট শো করছি, প্রাইস 5600। শাড়ির ব্রেস কাটটা ব্রাউন বলতে পারি আমরা, সুন্দর একটা আঁচলের অংশ। এই থাকলো আঁচলের অংশ, আঁচলের অংশের পরবর্তী পুরো সাইডটার মধ্যে ঠিক আমরা এই ধরনের বুটি এবং পাড়ের অপশান পাচ্ছি। পুরো সাইডটাতে ওভারঅল এভাবেই পেন্টিংটা করে নেওয়া হয়েছে, এবং এই শাড়িগুলো আমরা প্রত্যেকটা স্টিল ছবি আমাদের পেজে দিয়ে থাকবো, সেখান থেকে আপনারা আরও বেটার দেখার সুযোগ রয়েছে আপনাদের কাছে। কারণ লাইভের সাথে সাথে আমরা এই লাইভ পরবর্তী এই প্রত্যেকটা শাড়ি একটা করে স্টিল ছবি আমরা যে পেজটাতে আমাদের এই প্রোডাক্টকে শো করি ঠিক সেখানে আপনারা পাবেন। এই হলো হাতের বর্ডার। পরবর্তী TM 377, 377 নাম্বার কোড। শাড়ির বেস কাটটা হচ্ছে অলিভ সবুজ বা শ্যাওলা সবুজ আপনারা বলতে পারেন। ম্যাটেরিয়ালসটা হচ্ছে পিওর তসর, তার উপরে হ্যান্ড প্রসেসে মধুমণি তৈরি করা হয়েছে। 5600 এই প্রাইসের উপর আজকের এই প্রোডাক্টগুলো, মানে আজকের এই জানিং যে প্রোডাক্ট শো করছি, এটা আঁচল অংশ, এটা হচ্ছে বডি বেসের পার্ট, অর্থাৎ পুরো সাইডটাতে ওভারঅল এই পার্টটাই রয়েছে। আমি পুরোটা তাও দেখিয়ে নিচ্ছি আপনাদেরকে, একদম শাড়ির প্রথম থেকে শেষ অবধি ঠিক এই প্রসেস, তার সাথে রানিং ব্ল্যাক পিস পোর্শন দেওয়া রয়েছে। ব্ল্যাক পিস পোর্শনের জায়গাটা বেশ স্ট্যান্ডার্ড জায়গা রয়েছে, অর্থাৎ স্ট্যান্ডার্ড ব্ল্যাক পিসের জন্য এই পরিমাণ জায়গা রাখা থাকে, এবং ব্ল্যাক পিস হাতের বর্ডার তৈরি করা রাখা আছে। TM 378 ব্ল্যাকের উপর আর শো করছি, 378 নাম্বার কোড, অর্থাৎ তসরকে ডাই করে ব্ল্যাক বানানো হয়েছে, তার উপরে হ্যান্ড মধুমণি তৈরি করে নেওয়া হয়েছে, আঁচল পাড় এবং গায়ে বুটি, এই কনসেপ্টে এই প্রোডাক্টগুলো। আঁচলের অংশ, বডি বেসের পার্ট, পুরো সাইটার ওভারঅল বডি বেসের পার্ট, পাড়গুলো বেশ চড়া বানানো হয়েছে, অর্থাৎ এইভাবে পাড়টা তৈরি করা হয়েছে। এই থাকছে পুরো সাইটার ওভারঅল, এই সিস্টেমে যাচ্ছে পুরো সাইটে। রানিং ব্ল্যাক পিস পোর্শন থাকছে, ব্ল্যাক পিস পোর্শনের অপশানটা দেখাচ্ছি, এই থাকলো ব্ল্যাক পিস পোর্শনের অপশান, হাতের বড়া হিসাবে এই পেন্টিংটা দেওয়া হয়েছে। 379 নাম্বার কোডের প্রোডাক্ট শো করছি, 379 কোড নাম্বার, 5600 এই প্রাইসের উপরে এই প্রোডাক্টগুলো, 376 নাম্বার তসর মধুবনী প্যান্ট। শাড়ির বেশ কাট হচ্ছে গ্রে কালার, তার সাথে আঁচল পাড় এবং গায়ে বুটি, এই কনসেপ্টে প্রিন্ট, আঁচল অংশ, বডি বেসের পার্ট, অর্থাৎ পুরো সাইটার ওভারঅল পার্ট ঠিক এই প্রসেস রাখা আছে। শাড়ির শেষ অবধি ঠিক এই কনসেপ্টটা থাকবে, আমি দেখিয়ে নিচ্ছি। এই হলো শাড়ির শেষ অংশ, পরবর্তী যে ব্ল্যাক পিস জায়গা রয়েছে সেই ব্ল্যাক পিস পোর্শনটাকে ঠিক এভাবে সাজিয়ে তোলা হয়েছে। ব্ল্যাক পিস হাতার জন্য একটা এক্সট্রা কাই দেওয়া রয়েছে, যাতে ব্ল্যাক পিসের দুটো হাতকে আপনারা খুব সুন্দর করে সাজিয়ে নিতে পারেন। পরবর্তী 380 380 নাম্বার কোডের প্রোডাক্ট, প্রাইস সেম 5600, 5600। তসর বেসের উপরে হ্যান্ড মধুবনি, আঁচল পাড় এবং গায়ে বুটি, এই কনসেপ্টে এই শাড়িগুলো প্রসেসিং করা হয়েছে। আঁচল অংশ, আঁচল অংশের পরবর্তী বাকি পুরো শাড়ির পার্ট রয়েছে ঠিক এভাবে, একদম শেষ অবধি এই কাইটা রয়েছে। পরবর্তী ব্ল্যাক পিস পোর্শনের জন্য এই পরিমাণ জায়গা রাখা হয়েছে, এবং একটা পেন্টিং বর্ডার তুলে ধরা হয়েছে ব্ল্যাক পিস হাতের কাজের জন্য। পরবর্তী এই তসর মধুমণি ডাই করার প্রসেসের উপরেই কিছু কাজের উপরে ডিপেন্ড করে প্রাইসের কিছু তারতম্য হচ্ছে।
আমি রানিং যে সাইটে দেখাবো আপনাদেরকে, কোড নাম্বার হচ্ছে TM381 নাম্বার কোড, প্রাইস থাকছে 6860 অর্থাৎ 6860 টাকা। ডিফারেন্সটা কী পাচ্ছি, এই ডিফারেন্সটা পাচ্ছি আগে যে তসরগুলো দেখালাম আপনাদেরকে সেখানে সেখানে ছিল শুধুমাত্র আঁচল পাড় এবং গায়ের বুটি, এই তিনটে কনসেপ্টে শাড়ি সাজানো হয়েছিল। কিন্তু এখানে কী আছে, হয় আঁচল কুচি কনসেপ্ট কিংবা হাফ হাফ কনসেপ্ট, অর্থাৎ এই দুটো কনসেপ্টের জন্য শাড়িটার প্রাইসের মধ্যে ডিফারেন্স থাকছে। আমি রানিং যে শাড়ি শো করছি আপনাদের উপরে, এখানে হচ্ছে পাটলি পাল্লু কনসেপ্ট উপর রাখা হয়েছে, অর্থাৎ আঁচল পোর্শন দেখছেন আপনারা, আঁচল পোর্শন, আঁচল পোর্শনের ঠিক পরবর্তী জায়গা রয়েছে শোল্ডার পোর্শন, ঠিক শোল্ডার পোর্শনটা বা শোল্ডার পোর্শনের পরবর্তী কিছু জায়গা হতে পারে, ঠিক পাটলির আগে অবধি এই ব্ল্যাক অংশটা পাচ্ছেন। পরবর্তী একটা কুচির পাট, যেটাকে আমরা পাটলি বলে থাকছি, অর্থাৎ যেভাবে একটা আঁচলে কাজ করা হয়েছে ঠিক সেই প্রসেসে একটা পাটলি পোর্শন ধরে কাজটা করা হয়েছে, অর্থাৎ পাটলির জন্য যে পরিমাণ জায়গা প্রয়োজন হয় একদম শাড়িটাকে সিস্টেমেটিক সাজিয়ে নিয়ে পাটলি পোর্শনে এই কাজ দেওয়া হয়েছে, অর্থাৎ আঁচল কুচি বা কুচি আঁচল যে শাড়ি বলতে আমরা যেরকম শাড়ি বুঝে থাকি ঠিক সেই ধরনের প্রসেসের শাড়ি। পরবর্তী শাড়ি রানিং স্টার্টিং হচ্ছে ঠিক এভাবে, অর্থাৎ পারফেক্ট একটা কুচি আঁচল প্রোডাক্ট তসর হ্যান্ড মধুবনী ডাই করা ব্ল্যাকের উপরে, কোড নাম্বার 381, প্রাইস 6870 7960। পরবর্তী ঠিক এই একই প্রোডাক্টের আরেকটা বৈচিত্র্য, 382 কোড নাম্বার তসর মধুবনী, 382 নাম্বার কোড, প্রাইস সেম থাকছে 6860 6860 এই কোডের উপরে, সরি এই প্রাইসের উপরে। শাড়ির বেস কাট হচ্ছে গ্রে কালার, এটাও কিন্তু আমরা কী পাচ্ছি, অর্থাৎ কুচি আঁচল কনসেপ্টের, এখানে একটা সুন্দর একটা আঁচল অংশ পেয়েছি। আঁচল অংশের পরবর্তী আমি যে গাটা পাচ্ছি আপনার, সেই গাটার পরবর্তী একটা পাটলি পাট পাবো, অর্থাৎ এভাবে একটা কুচির অংশ পাবো আমরা একটা, অর্থাৎ আঁচল যেরকম পেয়েছি একটা পাটলি পোর্শন পাচ্ছি। আঁচল শোল্ডার পোর্শনটা গ্রে কালার, দুপাশে পাড় পাচ্ছেন, একটা পাটলি কনসেপ্ট রয়েছে, এই পাটলি কনসেপ্টের পরবর্তী বাকি যে বেসটা রয়েছে ঠিক এই প্রসেসে, তার সাথে রানিং অর্থাৎ শাড়ির যে বেস কালার, এই বেস কালার উপরে ব্ল্যাক পিস পোর্শন রয়েছে, ব্ল্যাক পিস পোর্শনের জন্য খুব সুন্দর একটা ইউনিক বর্ডার তুলে ধরা হয়েছে, অর্থাৎ ব্ল্যাক পিসের দুটো হাতকে কভার করে নেওয়ার জন্য এই কায়দা করে রাখা আছে। পরবর্তী ঠিক এই ধরনের কনসেপ্টের আমি কয়েকটা শাড়ি রাখবো আপনাদের কাছে, কোড নাম্বার হচ্ছে TM383 নাম্বার কোড, 383 কোড নাম্বার, প্রাইস সেম রয়েছে 6860 অর্থাৎ 6860 6860 এই প্রাইসের উপরে। এটাও কিন্তু কুচি আঁচল কনসেপ্টের অর্থাৎ পাটলি পাল্লু কনসেপ্টের প্রোডাক্ট। আঁচল অংশ রাখছি, আঁচল অংশের পরবর্তী গায়ের বেস্টটা পাচ্ছি ঠিক এভাবে, পরবর্তী একটা পাটলি পোর্শন পাচ্ছি, অর্থাৎ এটা একটা পাটলি পোর্শন, এটা হচ্ছে পাটলি পোর্শন, আঁচল পোর্শন, সেকেন্ড পোর্শনটা একদম ফ্রন্ট পোর্শন যেটা, সেই ফ্রন্ট পোর্শন সেকেন্ডটা রয়েছে, এটা একটা পাটলি কনসেপ্ট রয়েছে, আঁচলটা যে টাইপের রয়েছে ঠিক পাটলিটাও সেই টাইপের রয়েছে। পরবর্তী বেস থাকবে রানিং ব্ল্যাক পিস পোর্শন, বেশ স্ট্যান্ডার্ড ব্ল্যাক পিসের জায়গা রাখা হয়েছে এবং ব্ল্যাক পিসটা মার্কিং করাই আছে, মার্ক করাই আছে, ব্ল্যাক পিসের হাতের কাজ হিসাবে একটা হ্যান্ড পেন্টিং বর্ডার তুলে ধরা হয়েছে। পরবর্তী TM384 384 নাম্বার কোডের প্রোডাক্ট রাখবো আপনাদের কাছে, 384। আমাদের পরবর্তী লাইভ সামনের রবিবার দিন সন্ধ্যে 7টার সময় যেটা হবে সেটা হচ্ছে আমাদের বিষ্ণুপুর কাতানের এক কালার থানের নাম নিশ্চয়ই আপনারা শুনেছেন, সেরকমই একটা বিষ্ণুপুর জরি বর্ডার কাতান থান প্রোডাকশন হয়ে থাকে, অনেকের কাছে পরিচিত প্রোডাক্ট, অর্থাৎ পাড়া থাকছে জরির উপরে এবং আঁচল থাকে কন্ট্রাস্টের উপরে, সেরকমই একটা প্রোডাক্ট সামনের রবিবার দিন, তার উপরে এক্সক্লুসিভ পেন্টিং আমি একটা শাড়ি আপনাকে দেখিয়েও রাখছি, যেটা আমার পরবর্তী লাইভের প্রোডাক্ট রয়েছে, প্রাইস 4900 এই প্রাইসের উপর থাকবে। আমি পুরো শাড়ি দেখিয়ে নিচ্ছি, এটা কিন্তু আমার পরবর্তী লাইভের জন্য আজকে আপনাদেরকে দেখিয়ে রাখছি, আমি শাড়িগুলো কীভাবে সিস্টেমে সাজানো থাকে আমি সেটাও আপনাকে জানিয়ে রাখছি, এবং একটা ভালো কনসেপ্ট বিষ্ণুপুর কাতানের একটা উল্লেখযোগ্য প্রোডাক্ট, বিষ্ণুপুর সিল্ক কাতানের উপরে আঁচলটা এভাবে একটা কন্ট্রাস্ট করা থাকে, তাতে বিভিন্ন রকমের হতে পারে, এখানে একটু মাল্টিকালার স্ট্রাইপ বনেছে, অন্য শাড়িগুলো হতে না থাকতেও পারে, আঁচল ব্লাউজ পিসটা ন্যাচারালি এক কালার বেসের উপরে হয়ে থাকে, তার সঙ্গে কী পাই আমরা একটা চওড়া জড়ি পাই আমরা, এবং আমরা বেসটা কী পাই আমাদের বিষ্ণুপুর থানের বা বিষ্ণুপুর কাতান থানের যে বৈশিষ্ট্য, অর্থাৎ বিভিন্ন ডুয়েলটোন শেডের উপরে এই থানগুলো আমরা প্রোডাকশন করে থাকি, এরকম একটা ডুয়েলটোন বিষ্ণুপুর জড়ি বর্ডার কাতানের উপরে আমরা কিছু এক্সক্লুসিভ কিছু প্রিন্টিং তৈরি করে থাকি, সেই প্রিন্টিংগুলো সামনের দিন লাইভে ঠিক সন্ধ্যে 7:30 রবিবার দিন
আপনাদের কাছে রাখবো 4900 এই প্রাইসের উপর থাকবে। আঁচলটা যেরকম থাকে ঠিক সেটা কম্পেয়ার করে একটা ব্লাউজ পিস পোর্শন থাকে। যাই হোক, রানিং আমি আজকে লাইভে যে সাইটটা শো করছি আপনাদের কাছে 384384 নাম্বার কোডের প্রোডাক্ট আঁচল কুচি, এই কনসেপ্টের প্রোডাক্ট 6860 এই প্রাইসের উপরে। শাড়ি বেশ কাটাচ্ছে, রানি ঘাসা পিঙ্ক বা পেঁয়াজের খোসা পিঙ্ক এই ধরনের কালার অপশান রয়েছে। সুন্দর আঁচল পোর্শন, আঁচল পোর্শন পর বডি পোর্শনটা পাচ্ছি, অর্থাৎ বডি পোর্শন বা শোল্ডার পোর্শনটা ঠিক এরকম রয়েছে। পরবর্তী একটা পার্টি পোর্শন পাবো, অর্থাৎ কুচির যে পাটটা রয়েছে ঠিক সেই কুচির পাটটা, অর্থাৎ কুচির পাটটা আমরা পাচ্ছি ঠিক এইভাবে। আঁচল পেয়েছি, একটা পাটলি পোর্শন পেলাম, অর্থাৎ আঁচল পাটলি বা কুচি আঁচল এই প্রোডাক্টের। তার সাথে ব্লাউজ পিস অংশ থাকবে, সেই ব্লাউজ পিস অংশের পাট রয়েছে, সেই ব্লাউজ পিস অংশের পাট হিসাবে একটা আলাদা করে মার্ক করে দেওয়া আছে মোটামুটি হবে, এবং ব্লাউজ পিসে হাতার জন্য এরকম একটা কাজের অপশান দেওয়া রয়েছে। পরবর্তী এই তসর মধুবনী টিএম 385385 নাম্বার কোডের পরে রাখতে চলেছি আপনাদের কাছে, 385 কোড নাম্বার, প্রাইস 6860 6860 এই প্রাইসের উপরে। আঁচল কুচি কনসেপ্টের আরেকটা প্রোডাক্ট তসর হ্যান্ড মধুবনী, সুন্দর একটা আঁচলের অংশ, এরম একটা ফিগার হ্যান্ড আঁচল করা হয়েছে যা মধুবনীর অন্যতম একটা কাজ হতে পারে। বাকি বেস্টটা পাচ্ছি ব্রাউনের উপরে ঠিক আঁচলের পরবর্তী একটা পাটি প্যাট, অর্থাৎ যে পরিমাণ জায়গার প্রয়োজন হয় পাটির পোর্শনটার জন্য, অর্থাৎ কুচির পাটটার জন্য, ঠিক সেই পরিমাণ জায়গাটাকে আঁচলের সঙ্গে বা পাড়ের সঙ্গে কম্পেয়ার করে একটা সুন্দর করে পেন্টিংয়ের কাজ করে নেওয়া হয়েছে এবং কন্ট্রাস্ট করা হয়েছে। যেরকম আঁচলের পাড় পাচ্ছেন সেরকম পাড় পাচ্ছেন, সেরকম পাটলি পোর্শন পাচ্ছেন। পরবর্তী সাইডে রানিং বেসে রয়েছে, অর্থাৎ এইভাবে থাকছে বাকি পুরো পোর্শন সাইডে। তার সাথে কী পাচ্ছি আমরা, একটা ব্লাউজ পিস অংশ, ব্লাউজ পিস অংশের জন্য বেশ স্ট্যান্ডার্ড জায়গা রাখা থাকে আমাদের ব্লাউজ পিসগুলো শাড়ি, এবং ব্লাউজ পিস হাতার কাজ হিসাবে এরকম একটা বর্ডার তৈরি করা রাখা থাকে। পরবর্তী তসর মধুবনী টিএম 386386 নাম্বার কোডের প্রোডাক্ট রাখতে চলেছি আপনাদের কাছে, 386 কোড, প্রাইস 6860 এই প্রাইসের উপরে। শাড়ি বেশ কাট হচ্ছে ঘোড়া কালার বলতে পারি বা রাস্ট কালার বলতে পারি আমরাকে, বা পোড়া ইটে কালার আপনারা বলতে পারেন। পারফেক্ট কালার যেটা রয়েছে সেটা হচ্ছে রাস্ট কালার, এবং কনসেপ্ট যেটা রয়েছে শাড়িটা সেটা হচ্ছে পাট্টি পাল্লু কনসেপ্ট বা কুচি আঁচল প্রোডাক্ট। আঁচল পোর্শন, আঁচল পোর্শন পরবর্তী বেস হচ্ছে রাস্ট কাট দেখছেন, এরম একটা পাটলির অপশান রয়েছে, অর্থাৎ পাটলি পাট, অর্থাৎ কুচি পাট, এই হলো কুচি পাট। পরবর্তী রাস্ট কালার বেসের উপরে ব্লাউজ পিস পোর্শন থাকবে, এই থাকলো ব্লাউজ পিসের অংশ, এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশ, ব্লাউজ পিসের অংশ হিসাবে একটা সুন্দর হাতের বর্ডার তৈরি করে রাখা আছে। পরবর্তী আমি ন্যাচারাল তসরের উপরে মধুবনী ওয়ার্কের পুল ওয়ার্ক, অর্থাৎ পুরো শাড়ির ওভারঅল হ্যান্ড পেন্টিং কাজ আছে, সেরকম কয়েকটা শাড়ি দেখাবো আপনাদের কাছে, যার কোড নাম্বার রয়েছে 387387 নাম্বার কোড, প্রাইস থাকছে 7200 অর্থাৎ 7200। আমার এই শাড়িগুলোর প্রসেসগুলো আপনারা যারা লাইভে প্রথম দিয়ে এসছেন তারা হয়তো বুঝে যাচ্ছেন, যারা মাঝপথে এসছেন আমি তাদের জন্য আরেকবার স্মরণ করে নিই। আমি প্রথম দিকে এই ন্যাচারাল তসর উপরে আঁচল পাড় এবং গায়ে বুটি এই কনসেপ্টের কয়েকটা প্রোডাক্ট রেখেছি যেগুলো 5500 প্রাইসের উপর ছিল। পরবর্তী আমি কিছু কালারিং, অর্থাৎ তসর বেস্টটাকে ডাই করে নিয়ে তার কয়েকটা আঁচল পাড় এবং গায়ে বুটি এই কনসেপ্টের কয়েকটা শাড়ি রেখেছি যেগুলো 5600 ছিল। পরবর্তী আমি যে স্টেপে শাড়ি রেখেছি আপনাদেরকে তার কয়েকটা পিস দেখেছি, সেগুলো হচ্ছে পাটলি পাল্লু কনসেপ্ট বা কুচি আঁচল কনসেপ্টের শাড়ি, তসরকে ডাই করে নিয়ে শাড়িগুলো করা হয়েছে, যেগুলো 6860 এই প্রাইসের উপরে। অর্থাৎ আমি পরপর তিনটে পার্টে তিনটে শাড়ি রেখেছি। আমি একদম লাস্টের দিকে যে শাড়ি রাখতে চলেছি আপনাদের কাছে, যার কোড নাম্বার 387387 নাম্বার কোড, এটা হচ্ছে ন্যাচারাল তসরের উপরে পুরো ওভারঅল হ্যান্ড পেন্টিং করে নেওয়া হয়েছে, অর্থাৎ এটাতে পুরো শাড়ি জুড়ে। প্রথম দিকে যেমন ছিল বডি আঁচল, পরবর্তী কুচি আঁচল, এখানে যেটা রাখা হয়েছে আমি পুরো শাড়িটাই মধুমণি দেখাবো আপনাদেরকে। যেমন শাড়ি শুরু করেছি আপনাদেরকে আঁচলটাতে দেখাতে শুরু করেছি, বাকি পাটটাকে একটু একটু করে দেখিয়ে নেব। কোড নাম্বার 387 নাম্বার কোড তসর মধুবনী, প্রাইস 7200 আঁচল, আঁচল অংশের পরবর্তী আমি একটু একটু করে শাড়ি পাটটাকে খুলতে শুরু করেছি, অর্থাৎ ওভারঅল পুরো শাড়িটা আমি আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। একটা হাফ হাফ পোর্শন করে, একটা হাফ পোর্শন কমপ্লিট করলাম, পরবর্তী আর একটা হাফ পোর্শন পাটকে দেখাবো। এই হলো পরবর্তী একটা হাফ পোর্শন পাট, তার সাথে একদম শেষ অংশে, অর্থাৎ ঠিক ব্লাউজ পিসের আগে অবধি কাজ করা হয়েছে। এই হলো সম্পূর্ণ ওভারঅল হ্যান্ড মধুবনী ওয়ার্ক
7200 ন্যাচারাল বেসের উপরে বানানো হয়েছে এবং ব্লাস্ট পিসের হাতা হিসাবে এই পরিমাণ জায়গা রাখা হয়েছে এবং ব্লাস্ট পিসের হাতের পেন্টিং আকারে একটা সুন্দর বর্ডার তুলে ধরা হয়েছে। পরবর্তী ঠিক এই কনসেপ্টের আমি আরেকটু কয়েকটা স্লাইড রাখি আপনাদের কাছে, যার কোড নাম্বার হচ্ছে TM388 নাম্বার কোড, 388 কোড নাম্বার, তসর হ্যান্ড মধুবনি ফুল ওয়ার্ক অর্থাৎ পুরো ওভারঅল হ্যান্ড পেন্টিং করে নেওয়া হয়েছে। প্রাইস 7200। এর আঁচল পোর্শন, আঁচল পোর্শনটার পরবর্তী বাকি পুরো শাড়ির পার্টের মধ্যে ঠিক এই প্রসেসে বাকি পুরো শাড়ি কাজটা করে নেওয়া হয়েছে, অর্থাৎ এইভাবে পুরো শাড়ি জুড়ে কাজ, শুধুমাত্র পাটি পাল্লু বা বোর্ডে আঁচল বটি এরম ব্যাপারটা নয়, পুরো শাড়ি জুড়ে কাজটা শো করছি আপনাদেরকে। একটা পোর্শন দেখিয়ে নিলাম, ঠিক পরবর্তী আর একটা পোর্শন অর্থাৎ আরেকটা পার্ট রয়েছে, সেই পার্ট পোর্শন পর্যন্ত একদম শাড়ির শেষ অবধি এইভাবে পেন্টিংয়ের কাজটা করে নেওয়া হয়েছে। ব্ল্যাক পিসের হাতা হিসাবে দেখুন দুটো হাতার কাজের জন্য একটা সিমিলারলি ভাগ করে নেওয়া হয়েছে, সেভাবে পেন্টিংয়ে দুটো কাজ তুলে ধরা হয়েছে, অর্থাৎ দুটো হাতের বর্ডার হিসাবে এই কাজটা করার জন্য এই পেন্টিং বর্ডারটা তুলে রাখা আছে। পরবর্তী 389 নাম্বার কোডের প্রোডাক্ট, প্রাইস সেম থাকছে 7200, এই প্রাইসের উপরই রয়েছে। এখানে কী পাচ্ছি আমরা, ওই সেম প্রসেস অর্থাৎ পুরো শাড়ি জুড়ে হ্যান্ড প্রসেসে মধুমিটা বানিয়ে নেওয়া হচ্ছে তসরের ন্যাচারাল বেসের উপরে, এবং তিনটে শাড়ি যে রাখলাম আপনাদেরকে ওভারঅল, তিনটে শাড়িতে কিন্তু আঁচল পোর্শন বা গায়ের যে কালো দেখছেন সেগুলো ডিফারেন্স রয়েছে, এই জন্যই ন্যাচারাল বেসের উপর তিনটে দেখানো, নয়তো হয়তো একটা প্রসেস একটা শাড়ি দেখাতে পারতাম আপনাদেরকে। অর্থাৎ প্রত্যেক কাজের মধ্যে কিন্তু ডিফারেন্স রয়েছে, অর্থাৎ আঁচল পোর্শনটার যেরকম বৈচিত্র্য রয়েছে সেরকম গায়ের পোর্শনেরও বৈচিত্র্য রয়েছে। আঁচল পোর্শন রাখলাম, আঁচল পোর্শনটার পরবর্তী একদম সামনের পোর্শনে যে কাজ দেখছেন আপনারা, এই পোর্শন কাজটাই পুরো শাড়িটার পার্ট জুড়ে অর্থাৎ ওভারঅল ঠিক এই পোর্শনটার কাজ আপনারা পুরো শাড়িটার মধ্যেই পাচ্ছেন। যেরকম একটা পোর্শন আপনারা লক্ষ্য করলেন, ঠিক তার পরবর্তী আরেকটা পোর্শন অর্থাৎ ঠিক ব্লাস্ট পিসের আগে অবধি কাজটা করে নেওয়া হয়েছে, এবং তার সাথে একটা রানিং যে ব্লাস্ট পিস পোর্শন পার্ট রয়েছে সেই ব্লাস্ট পিস পোর্শনের পার্ট হিসাবে এরম একটা বড়ার যেরকম পুত্রের শাড়িতে আপনারা দেখেছেন ঠিক এর ক্ষেত্রেও ঠিক তাই রয়েছে। পরবর্তী আমি আরেকটা প্রোডাক্ট দেখাবো আপনাদের কাছে, সেটা হচ্ছে ফাইন তসর উপরে, অর্থাৎ গাছি বাই গাছি যে ফাইন তসরটা হয়ে থাকে সেই ফাইন তসরটার উপরে কিছু হ্যান্ড প্রসেসে পারাচুর বুটি কনসেপ্টের মধুবনী। অর্থাৎ আগে যেগুলো দেখিয়েছি আপনাদেরকে এই পর্যন্ত সেগুলো ছিল তসরের উপরে সুতোটা, অর্থাৎ তসরের একটু মোটা সুতো, পরবর্তীতে শো করছি একদম ফাইন বেস্টার উপরে, যার কোড নাম্বার 390, প্রাইস থাকছে 6860 অর্থাৎ 6860 টাকাতে আপনারা পাচ্ছেন একদম পিওর গাছি বাই গাছি তসর বেসের উপরে হ্যান্ড প্রসেসে মধুবনি। আমি শো করছি এবং সেগুলো ডাই করে নেওয়া হয়েছে। প্রথম যে শাড়ি রাখা হয়েছে ব্রাউন শেডের উপরে, খুব এক্সক্লুসিভ কালার অপশন এবং তার সাথে পেন্টিংটার বৈচিত্র্য খুব সুন্দর। এখানে কিন্তু এই শাড়িগুলো কিন্তু প্রসেসিংয়ে লাইট হচ্ছে, যেগুলো প্রথম দিকে শো করেছি সেগুলো অল্প অল্প ওয়েট থেকে ডিফারেন্স কত, অর্থাৎ ওয়েটের দিক থেকে একটু বেশি হয়ে থাকে, কিন্তু এগুলো একদম সফট এবং প্রসেস এবং লাইট ওয়েট হয়ে থাকে। আঁচল অংশ, আঁচল অংশের পরবর্তী আপনার প্রসেসিংটা দেখলেই বুঝতে পারছেন ঠিক শাড়ির সফটনেস, এটা হচ্ছে বডি বেস, পুরো শাড়িটাতে এ ধরনের গায়ে বুটি রয়েছে, সুন্দর করে পাড় সাজিয়ে তোলা হয়েছে, অর্থাৎ আঁচল পাড় এবং গায়ে বুটি এই তিনটি পাড় ধরে পুরো শাড়িটাকে তৈরি করা হয়েছে, এবং তার সাথে ব্লাস্ট পোর্শন তো থাকবেই, সেই ব্লাস্ট পোর্শনটা আমি দেখাবো আপনাদেরকে। ব্লাস্ট পোর্শনের অংশ হিসাবে ঠিক এই কাজটা তুলে ধরা হয়েছে, অর্থাৎ ব্লাস্ট পিসের হাতার কাজ হিসাবে। পরবর্তী TM অর্থাৎ তসর মধুবনি 391 নাম্বার কোডের প্রোডাক্ট রাখছি, প্রাইস 6860 এই প্রাইসের উপরে। শাড়ির ব্রেস কাট হচ্ছে একদম পারফেক্ট স্টিল গ্রে, অর্থাৎ আমরা যে স্লেট ইউজ করতাম ছোটোবেলাতে ঠিক সেই স্লেটের আকারে কালারটা হয়েছে, বা অনেকে এটাকে আপনারা চারকোল কালারও বলতে পারেন। যার আঁচল অংশ, আঁচল অংশের পরে খুব সুন্দর করে ইউনিক গায়ে বুটি তুলে ধরা হয়েছে, এবং পাড়ের অপশান তো দেখছেন আপনারা, দুপাশে চড়াভাবে পাড় তৈরি করা আছে এবং গায়ে বুটি রাখা হয়েছে, পুরো শাড়িটাতে ওভারঅল এইভাবেই পেন্টিংটাকে করে নেওয়া হয়েছে, রানিং ব্ল্যাক পিস পোর্শন পার্ট রয়েছে সেই ব্ল্যাক পিস পোর্শনের পার্ট হিসাবে এবারে জায়গা রাখা হয়েছে, এবং জায়গাতে ব্ল্যাক পিস হাতের কাজ যাবে একটা পেন্টিং বর্ডার তুলে ধরা হয়েছে। এই একই প্রোডাক্টের আরও কয়েকটা কালার অপশান আপনাদেরকে রাখবো আপনাদেরকে কাছে, 392 নাম্বার কোডের প্রোডাক্ট রাখতে চলেছি, 392 এই হলো শাড়িটার কোড নাম্বার, প্রাইস 6860
এই প্রাইসের উপরে। এখানে দেখুন ন্যাচারাল বেসের উপরে আঁচল পোর্শনটাকে হ্যান্ড পেন্টিং করে নেওয়া হয়েছে, অর্থাৎ টাইডাইড প্রসেসটা কিন্তু করে নেওয়া হয়েছে। এখানে আঁচল পোর্শনটা ন্যাচারাল রাখা হয়েছে, পাড়ের পোর্শনটাকে ন্যাচারাল রাখা হয়েছে, তার সাথে খুব সুন্দর বডি আঁচল এই কনসেপ্টের একটা সুন্দর হ্যান্ড প্রসেসের মধুবনী তসর বেসের উপরে। অর্থাৎ এখানে যেটা দেখাচ্ছি আপনাদেরকে ফাইন তসর উপরে পুরো সাইটার ওভারঅল বেস থাকছে, বডি প্লেন, দুপাশে চড়া পাড়ের অপশান রয়েছে, সুন্দর একটা হ্যান্ড প্রসেসে আঁচল এবং পাড় বানিয়ে তোলা হয়েছে। এবং তার সাথে এখানে আপনারা আরেকটা খুব বেটার জিনিস পাবেন, সেটা হচ্ছে ব্লাস্ট পিস পোর্শনের পার্ট। খুব অসাধারণ একটা ব্লাস্ট পিস পোর্শন তৈরি করে তোলা হয়েছে। ন্যাচারালি আমরা যেরকম ব্লাস্ট পিসের কাজ দেখে থাকি, তার থেকে কিন্তু এখানে ব্লাস্ট পিস পোর্শনটার কাজটা একটু আলাদা করে নেওয়া হয়েছে। এখানটা ব্লাস্ট পিস পোর্শনের পিঠ হিসাবে একটা সুন্দর হ্যান্ড পেন্টিং করে নেওয়া হয়েছে। এটা হচ্ছে ব্লাস্ট পিস পোর্শনের পিঠের পিছন পোর্শনটা। পরবর্তী দুটো হাতের কাজের জন্য এরকম একটা হ্যান্ড পেন্টিং বর্ডার তুলে ধরা হয়েছে। অর্থাৎ ব্লাস্ট পিস পার্টটা খুব এক্সক্লুসিভ একটা ব্লাস্ট পিস পার্ট থাকবে। পরবর্তী TM393 নাম্বার কোডের প্রোডাক্ট। শাড়ির বেস কাটা হচ্ছে পারফেক্ট মাস্টার্ড কালার ও ম্যাটেরিয়ালসটা হচ্ছে পিওর তসর, ফাইন তসর বেসের উপরে। প্রাইস থাকলো 6860, 6860 টাকা এই প্রাইসের উপরে। সুন্দর ন্যাচারাল বেসের উপরে আঁচল পোর্শন এবং পাড়ের অপশানটা রয়েছে, বডি বেসটা সাজানো রয়েছে মাস্টার কালারের উপরে, সুন্দর গায়ে বুটি রয়েছে। এই থাকছে পুরো শাড়িটার প্রসেস, অর্থাৎ পুরো শাড়ি এই প্রসেসে রয়েছে। তার সাথে কী পাচ্ছি আমরা, একটা ব্ল্যাক পিস পোর্শন পাব, মাস্টার কালারের উপরে ব্ল্যাক পিস পোর্শনটা রাখা হয়েছে। ব্ল্যাক পিস পোর্শনের জন্য একটা বর্ডার তুলে ধরা হয়েছে, যেটা ব্ল্যাক পিস হাতের জন্য এই কাজটা করা হয়ে থাকে। পরবর্তী এই তসর মধুবনী TM394 নাম্বার কোডের প্রোডাক্ট রাখবো আপনাদের কাছে। যারা আমাদের প্রোডাক্টগুলোকে পারচেস করতে চাইছেন তারা, তাদের কাছে আমি আমার অপশানটা রাখবো, অর্থাৎ একটা অ্যাকাউন্ট নাম্বার এবং তার সাথে আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা আপনাদের কাছে রাখতে চাইবো। আমি একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে নিই, অনেক সময় শেষে দেখানো হয়, অনেক সময় অনেকে থাকতে পারেন না, যার জন্য একটু মাঝ পথে অর্থাৎ লাইভটা শেষের একটু আগেই আপনাদেরকে এটা স্মরণ করে রাখতে চাইছি। এ হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বার। এই কন্ট্যাক্ট নাম্বারের পাশাপাশি আমি একটা পেমেন্টের চার্ট আপনাদেরকে রাখতে চাই, যেখানে আমাদের সম্পূর্ণ ডিটেলস একটা অ্যাকাউন্ট আপনাদের কাছে তুলে ধরা হয়েছে। সেখানে ফোনপে গুগল পে নাম্বার যেরকম রাখা হচ্ছে, একদম উপরের দিকে 800 নাম্বারটা যেটা আমাদের ফোন নাম্বার, সেটাই হচ্ছে আমরা ফোনপে গুগল পের জন্য ইউজ করে থাকি। ঠিক তার পরবর্তী দুটো অ্যাকাউন্ট দেখুন রাখা হচ্ছে, বিষ্ণুপুর অনুষ্কার নামে আইএফসি কোড সমেত বিষ্ণুপুর SBI এবং বিষ্ণুপুর PNB এই দুটো শাখাতে একটা অ্যাকাউন্ট নাম্বার, দুটো অ্যাকাউন্ট নাম্বার, একটা ফোনপে গুগল পের নাম্বার রাখা হয়েছে। এবং আমাদের কাছে যে অপশান রয়েছে আপনাদের সাথে, যারা আমাদের প্রোডাক্টগুলো পারচেস করার ক্ষেত্রে সরাসরি পেমেন্টটা করে থাকেন, অর্থাৎ আমি বলতে চাইছি পেমেন্টটা আগে করে থাকেন, সেক্ষেত্রে শিপিংটা ফ্রি থাকছে, আপনার শিপিং কোনোরকম লাগছে না। এবং যারা COD অর্থাৎ ক্যাশ অন ডেলিভারিতে শাড়ি পারচেস করতে চান, তাদের জন্য অপশান তো রয়েছে, সেক্ষেত্রে 3% এক্সট্রা চাই থাকে। আমরা এই সিস্টেম নিয়ে আমাদের কর্মকাণ্ডটা আমরা চালিয়ে যাই। পরবর্তী লাইভের কথা আমি আবার বলেছি, আর একবার জানিয়ে রাখতে চাই, বিষ্ণুপুর জরি বর্ডার কাতানের উপরে আমরা কিছু এক্সক্লুসিভ পেন্টিং তৈরি করে থাকি। সেগুলো সামনে রবিবার দিন সন্ধ্যে 7:30 আমি প্রোগ্রামে দেখিয়ে নেব। রানিং যে সেটা শো করছি আপনাদের কাছে, কোড নাম্বার হচ্ছে TM, অর্থাৎ তসর মধুমণী, 394 নাম্বার কোড, প্রাইস 6860 এই প্রাইসের উপরে। শাড়ির বেস কাটটা হচ্ছে মপ টাইপের কাটা রয়েছে, অর্থাৎ মপ ঘেঁষা পিঙ্ক। পিঙ্কের অনেক রকমের বৈচিত্র্য রয়েছে, এটাও একটা পিঙ্কের বৈচিত্র্য, এটাকে আমি মপ ঘেঁষা পিঙ্ক বলতেই পারি। সুন্দর একটা আঁচল অংশ রয়েছে, যেটা হ্যান্ড প্রসেসে মধুমণি তৈরি করা হয়েছে, গায়ে বুটি বানানো হয়েছে এবং শাড়ির প্রসেসিং বা সফটনেস রয়েছে, অর্থাৎ কোনোরকম কোথাও কোনো স্টার্চ ব্যবহার করা হয়নি। এবং 100% সিলমার্ক সমেত এই প্রত্যেকটা প্রোডাক্ট, অর্থাৎ আজকের লাইভ আমি শুরু করেছি TM370 দিয়ে, অর্থাৎ সেখান থেকে যতটা পর্যন্ত লাইভ দেখাবো প্রত্যেকটা শাড়ির পিছনে আপনাদের 100% সিলমার্ক থাকবে, অর্থাৎ প্রতিটি শাড়ি সিলমার্ক সমেত। এবং আরেকটা অপশান তো রয়েছে, সেটা হচ্ছে আমাদের শাড়িগুলোর একটা করে স্টিল ছবি আমাদের পেজে দেওয়া থাকবে। পুরো শাড়িটার ওভারঅল পেন্টিং, এই হলো পুরো শাড়িটার একটা পোর্শন পার্ট। শাড়ির আরেকটা পোর্শন পার্ট রয়েছে ঠিক এই প্রসেসে, অর্থাৎ একই প্রসেস জুড়ে কাজটা করা হয়েছে। এবং খুব সুন্দর একটা ব্ল্যাক পিস পোর্শন পার্ট রয়েছে, যে ব্ল্যাক পিস পোর্শনের পার্ট হিসাবে একটা বর্ডার তুলে ধরা হয়েছে, ব্ল্যাক পিস হাতের কাজ হিসাবে। পরবর্তী TM395 নাম্বার কোড, আরেকটা এক্সক্লুসিভ কালার পার্ট। এটাকে আপনারা পানা ফুল কালার বলতে পারেন বা কাশফুলের কালার বলতে পারেন, অর্থাৎ আমরা এই সামনে এই সময়তে পুকুরে বা জলাশয়ে একটা কচুরি ফুলের পানা আমরা দেখতে পাই, অর্থাৎ যে ফুলটা ফুটে থাকে, ঠিক সেই প্রসেসটা, সেই কালারটা হচ্ছে এই কালারটা। খুব এক্সক্লুসিভ কালার পার্ট, সুন্দর একটা আঁচলের অংশ, যেখানে হ্যান্ড প্রসেসে একটা মধুমণি তৈরি করা হয়েছে,
গায়ে বুটি তুলে ধরা হয়েছে এবং পাড়ের অপশান তো রয়েছে, তার সাথে কী পাবো ব্ল্যাক পিস অংশ। সেই ব্ল্যাক পিস অংশটা খুব স্ট্যান্ডার্ড ব্ল্যাক পিস পোর্শন রয়েছে, অর্থাৎ প্রত্যেক শাড়ির ব্ল্যাক পিস অংশ যেভাবে রাখা হয়েছে আমাদের তাতে কোনো কমপ্লেন আসার কথা নয়, একদম স্ট্যান্ডার্ড মাপের ব্ল্যাক পিসের জায়গা রাখা হয়েছে এবং ব্ল্যাক পিস পোর্শনে হাতের জন্যটা সুন্দর একটা পেন্টিং বর্ডার তুলে ধরা থাকছে। পরবর্তী TM 396 নাম্বার কোড নাম্বার 396, প্রাইস 6860 এই প্রাইসের উপরে। আর একটা বেস কালার হচ্ছে ব্রাউন শেডের উপরে, তার সঙ্গে সুন্দর একটা হ্যান্ড আঁচল, গায়ে বুটি এবং পাড়, এই তিনটে কনসেপ্টের প্রোডাক্ট। পাড় আঁচল গায়ে বুটি বলে যে শাড়ি বোঝাই আমরা, ঠিক সেই শাড়ি। আঁচল পোর্শন রাখলাম, বাকি বডি বেসটা রাখছি আপনাদের কাছে। পুরো শাড়িটার ওভারঅল পেন্টিং স্টাইল রয়েছে ঠিক এইভাবে সাজানো, এনকোডিং ব্লাউজ পিস পোর্শন রানিং রাখা হয়েছে এবং হাতের বর্ডার তৈরি করে রাখা আছে ব্লাউজ পিস হাতের কাজের জন্য। পরবর্তী 397 নাম্বার কোড প্রোডাক্ট রাখবো আপনাদের কাছে, তসর বেসের উপরে হ্যান্ড মধুবনী 6860। আর একটা মব ঘাসা পিঙ্কের উপরে হ্যান্ড প্রসেসে মধুমণি তৈরি করা হয়েছে এবং কনসেপ্ট যেটা রয়েছে সেটা হচ্ছে পাড় আঁচল গায়ে বুটি, অর্থাৎ আঁচল পাচ্ছি গায়ে বুটি পাচ্ছি খুব সুন্দর সুন্দর করে সাজানো, তার সঙ্গে সুন্দর দুটো পাশে চওড়া পাড় পাচ্ছি। এই রইল পুরো শাড়িটার ওভারঅল বেস, তার সাথে একটা ভালো মাপের এবং ভালো মানের ব্ল্যাক পিস অংশ রয়েছে। প্রত্যেক শাড়িতে এভাবে ব্ল্যাক পিস অংশের জন্য একটা ইউনিক বর্ডার তৈরি করে রাখা আছে যাতে ব্ল্যাক পিসের দুটো হাতকে আপনারা খুব সুন্দর করে শাড়িটাকে সাজিয়ে তুলতে পারেন। পরবর্তী TM 398 নাম্বার কোডের প্রোডাক্ট রাখতে চলেছি আপনাদের কাছে, শাড়ির বেশ কালার হচ্ছে মাস্টার্ড কালার, কালার বেসটা হচ্ছে মাস্টার্ড, প্রাইসটা থাকছে 6860, কোড নাম্বার থাকছে 398 নাম্বার কোড। সুন্দর একটা আঁচলের পাট রয়েছে, অর্থাৎ এই শাড়িটাও কী পাচ্ছি আমরা, আঁচল পাচ্ছি, পাড় পাচ্ছি এবং গায়ে বুটি পাচ্ছি। যে জায়গার থেকে লাইভটা করছি সেখানে আমি একটা প্রপার লোকেশানটা আপনাদের জানিয়ে রাখতে চাইছি, বিষ্ণুপুর ঠিক ছিন্নমস্তা মন্দিরের সামনের অনুষ্কা। আপনারা বিষ্ণুপুর রেলওয়ে স্টেশন কিংবা বিষ্ণুপুর বাস স্ট্যান্ড, এই দুটো লোকেশানকে আমরা একটা স্ট্যান্ডার্ড লেভেল লোকেশান বলে মেনে থাকি। এই দুটো লোকেশান থেকে সর্বোচ্চ 10-15 মিনিট সময় যে কোনো পরিবহনের মাধ্যমে, টোটো অটো এখন অ্যাভেলেবেল হয়েছে আপনার, কোথাও কোনো সমস্যা হবে না। এবং একটা লোকেশান যে রয়েছে সেটা হচ্ছে মা ছিন্নমস্তা মায়ের মন্দির, বিষ্ণুপুরে একটা ফেমাস জায়গা বলতে পারেন আপনারা, মায়ের মন্দিরের একদম সম্মুখ সমর, মন্দিরের সামনের থেকেই এই শোরুমকে আপনারা প্রত্যক্ষ পরোক্ষ করতে পারবেন। এই হলো আমাদের প্রপার লোকেশান, দলমাদল রোড বিষ্ণুপুর ছিন্নমস্তা মায়ের মন্দির সামনে অনুষ্কা। আঁচল অংশ বডি বেসের পার্ট রয়েছে, এই হলো বডি বেসের পার্ট, অর্থাৎ গায়ের বুটি এবং পাড়ের অপশান, ব্লাস্টের পোর্শন যে পাবেন ব্ল্যাক পিস পোর্শন, এই থাকলো ব্ল্যাক পিস পোর্শনের পার্ট, এটা হলো ব্ল্যাক পিস পোর্শন। পরবর্তী আজকের লাইভের একদম লাস্ট প্রোডাক্ট, কোড নাম্বার হচ্ছে TM 399 নাম্বার কোডের প্রোডাক্ট, রেড ঘেঁষা একটা মধুমণি করা হয়েছে, আঁচল পাড় এবং গায়ে বুটি এই কনসেপ্টের ঘর করে 6860 এই প্রাইসের উপরে। আমি আজকে লাইভ থেকে আপনাদের কাছে মূলত দুটো প্রোডাক্ট রেখেছি, সেই দুটো প্রোডাক্টই হচ্ছে তসর বেসের উপরে। প্রথম দিকে আমি আবার আপনাদেরকে বলে রাখতে চাইছি, তসরের যে রাফ সুতো বা মোটা সুতো হয়ে থাকে সেই মোটা সুতোর উপরে আমরা কিছু হ্যান্ড প্রসেসে মধুমণি তৈরি করেছি। প্রথম দিকে আমি কয়েকটা একদম ন্যাচারাল বেসের উপরে দেখিয়েছি, একদম সর্বনিম্ন প্রাইস 5500 দিয়ে শুরু করেছি। পরবর্তী ওই বেসটাই ডাই প্রসেসে, অর্থাৎ কালারিং মধুমণি দেখিয়েছি পাড়াচুর বুটি কনসেপ্টে, সেই 5600, অর্থাৎ 100 টাকা বেশি থাকছে ন্যাচারাল থেকে ডাই করা প্রসেসে। পরবর্তী কাজের উপর ডিপেন্ড করে এই মধুমণিগুলোর প্রাইসের তারতম্য দামের তারতম্য হয়ে থাকে, অর্থাৎ আমি দেখিয়ে নিয়েছি আপনাদেরকে যে পাটলি পাল্লু কনসেপ্টের মধুমণি, অর্থাৎ কুঁচিতে কাজ রয়েছে, আঁচলে কাজ রয়েছে এবং পাড় তো থাকছেই। এই শাড়ির প্রাইসগুলো রয়েছে ডাই করা তসরের উপরে, সেগুলো 6860। পরবর্তী আমি ন্যাচারাল তসর উপরে পুরো ওভারঅল হ্যান্ড পেন্টিং মধুমণি দেখিয়েছি, যেগুলো 7200 এই প্রাইসের উপর শো করেছি। একদম লাস্টের দিকে আমি 10 টাকা শাড়ি শো করছি আপনাদের কাছে, অর্থাৎ রানিং যেটা আমার কাছে রয়েছে এই শাড়িটা সমেত, এগুলো হচ্ছে ফাইন তসর বেসের উপরে হ্যান্ড প্রসেসে পাড় আঁচল বুটি এই কনসেপ্টের উপর মধুমণি রয়েছে, প্রাইস থাকছে 6860। একদম 100% সিলমার সমেত এই প্রোডাক্ট যাবে। এবং আপনাদের কাছে আরও একবার আমি শেষের দিকে আমাদের কন্ট্যাক্ট নাম্বার এবং আমাদের অ্যাকাউন্ট নাম্বারগুলো ডিটেলস করে নেব। আঁচল পোর্শন দেখেছি, বডি পোর্শন শো করছি, এনকোডিং ব্ল্যাক পিস পোর্শন পার্ট রয়েছে সাইটটাতে, রানিং ব্ল্যাক পিস পোর্শন, এই থাকলো ব্ল্যাক পিস পোর্শন পার্ট। পরবর্তী লাইভের কথা আবার একবার আপনাকে স্মরণ করে রাখতে চাইছি, সামনে রবিবার দিন সন্ধ্যে 7:30 একদম বিষ্ণুপুর ট্র্যাডিশনাল প্রোডাক্টের আরেকটা অন্যতম প্রোডাক্ট
বিষ্ণুপুর জরিবাড়ার কাতানের উপরে বিষ্ণুপুরের একদম বৈশিষ্ট্য মানে খুব স্ট্যান্ডার্ড প্রিন্টেড অর্থাৎ বিষ্ণুপুর ব্লক প্রিন্ট, বিষ্ণুপুর কাতানের উপরে ব্লক প্রিন্ট এবং জরিবাড়ার কাতানের উপরে ব্লক প্রিন্ট। আমি আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা যেরকম দেখিয়েছি ঠিক তার পাশাপাশি আমাদের অ্যাকাউন্ট নাম্বারটা আপনাদেরকে ডিটেলস করেও নিয়েছি এবং বলেও নিয়েছি এবং দেখিয়ে রাখলাম। পরবর্তী লাইভ সামনের রবিবার দিন আপনাদের সাথে আমরা সকলে থাকছি। নমস্কার, ধন্যবাদ।